হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ভিউয়ার্স টেক জোন 7 এর পক্ষ থেকে আপনাদের সকল জানাই স্বাগতম। ভিউয়ার্স, একটা সময় ছিল যখন আপনারা 1100 মডেলের নোকিয়া সেট ইউজ করতেন এবং বা ওই ধরনের সেট ইউজ করতেন বা 2003-4 সালের দিকে বা 7-8 সালের দিকে আপনারা কিন্তু রিংটোন চেঞ্জ করার একটা অতি সহজ সিস্টেম ছিল, কারণ আপনারা সবসময় চাইতেন নতুন নতুন রিংটোন দিতে, বা সেই সময়তে অনেক ফোনে কিন্তু কম্পিউটার দিয়ে অনেক নতুন নতুন রিংটোনও কিন্তু ডাউনলোড করা হতো। সো এই ধরনের ব্যাপারটা কিন্তু আপনার কাছে অনেক সুন্দর লাগতো। কিন্তু আজকের পর থেকে আপনি এখন যদি বর্তমান সময়ে আপনার কিন্তু আপনি কিন্তু মেসেঞ্জারে রিংটোন পরিবর্তন করতে পারবেন। সো মেসেঞ্জারে মেসেঞ্জারে আপনি কীভাবে রিংটোন পরিবর্তন করে দেবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন। হ্যাঁ ভিউয়ার্স, এই রিংটোন পরিবর্তন করার জন্য আপডেট মেসেঞ্জারে একটু সমস্যা রিংটোন পরিবর্তন করা। সো রিংটোন পরিবর্তন করলে অনেক সময় দেখেন আপনার মেসেঞ্জারে যেমন মেসেঞ্জারে ডিফল্টভাবে কিন্তু এই রিংটোনটা দেওয়া থাকে, কারণ কল আসলে বাজে এইটা আর মেসেজ আসলে বাজে এইটা। সো এই ধরনের রিংটোনগুলো যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে খুবই সহজে আপনি চেঞ্জ করতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর রিংটোন আপনি পেয়ে যাবেন মেসেঞ্জারের ভিতরে। কল আসলে প্লাস হচ্ছে যখন SMS আসবে বা কোনো নোটিফিকেশন আসবে সেই ধরনের ব্যাপারগুলো। সো এর জন্য আপনি সিম্পলি আপডেট মেসেঞ্জারে চলে যাবেন, নতুন মেসেঞ্জার যেটা আপনার আপডেটে এসেছে সেটাতে চলে যাবেন। সিম্পলি যাওয়ার পরে কিন্তু এই ধরনের অনেক ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সরাসরি কোনো কিছু করার দরকার নাই, সিম্পলি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আর দেখুন আমি প্রোফাইল আইকনে ক্লিক করছি। ওকে, ক্লিক করার পর আপনি নিচে চলে যাবেন, একটু নিচে। আর দেখুন এটা কিন্তু খুবই সহজ সিস্টেম, সবাই পারবেন, কোনো সমস্যা নাই, এটা সকলের জন্য প্রযোজ্য। সো এই দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড লেখা আছে। সো নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডে ক্লিক করবেন। ওকে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন খুবই সহজ দেখতে পাচ্ছেন রিংটোন। সো রিংটোন আপনি ক্লিক করে দেবেন, খুবই সহজে রিংটোন পেয়ে যাবেন আপনি। দেখুন রিংটোন চেঞ্জ করার পর ডিফল্টভাবে কিন্তু এটা দেওয়া থাকে এই রিংটোনটা। সো ডিফল্টভাবে কিন্তু এই রিংটোনটা বাজে সবসময়তে। আর আপনি যদি এক্সট্রা কোনো রিংটোন সেট করতে পারেন, এগুলো সব সমস্তগুলো এগুলো অনেক হাজার হাজার রিংটোন আপনি পেয়ে যাবেন এখান থেকে। আপনি যে রিংটোনটা চান সেটা সেট করতে পারেন। সাপোজ আমি একটা রিংটোন দেখাচ্ছি আপনাদেরকে একটু। ভিউয়ার্স, এই ধরনের আপনি হাজার হাজার রিংটোন আপনি পেয়ে যাবেন খুবই সহজে, কিন্তু আপনি যেটা সিলেক্ট করবেন সেটাই আপনি সিলেক্ট হয়ে যাবে, অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে সেটা আপনি বাঁচতে থাকবে। সো এখান থেকে তারপরে ব্যাকে চলে আসবেন। আসলে এর পরবর্তীতে যখন আপনার কেউ কল দেবে, কল দিলে কিন্তু সেই রিংটোন আপনি যেটা সিলেক্ট করে রাখবেন সেটা বাজবে। আর মেসেঞ্জারে আসার পরে আপনি যদি নোটিফিকেশন যে মেসেজ আসে, মেসেজটা যে রিংটোনে থাকে সেটা কিন্তু বেসিকভাবে এই রিংটোনে দেওয়া থাকে। আপনি যে ইচ্ছা মতো আপনি যে কোনো রিংটোন আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন, সেটা আপনার বাজবে খুবই সহজে, সেই রিংটোনটা কিন্তু আপনার প্লে হবে। সো এর পরবর্তীতে আপনি ব্যাকে চলে আসবেন, আসার পর আপনি এখন মেসেঞ্জারটা ফুললি ইউজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো, তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। এভাবে করে আপনি আপডেট মেসেঞ্জারে রিংটোন খুবই সহজে চেঞ্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে কীভাবে করে আপডেট মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ করবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার দিনের শুভ হোক। আল্লাহ হাফেজ।